নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এগুলো কলমি শাক। তো আমি পাখিকে দেওয়ার জন্য কলমি শাকগুলো তুলেছি। কলমি শাক প্রত্যেকটা পাখির ভীষণ প্রিয় খাবার। আর এই কলমি শাক খাওয়ালে পাখির কী উপকার হয়, কেন পাখিদেরকে কলমি শাক দিতেই হবে, সেটা আজকের আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এটা আমার বার্জিগার পাখির সেটআপ। এখানে প্রায় 60 জোড়ার মতন বার্জিগার পাখি রাখা আছে। আর এক একটা খোপে এক পেয়ার করে পাখি রাখা আছে। আর প্রতিটা পেয়ারেই একটা করে ভাঁড় দেওয়া আছে। আমার বার্জিগার পাখিরা খুব সুন্দরভাবে বেবি ফোটায় ও প্রত্যেকটা পাখি এখানে সুস্থ সবল। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আমার বার্জিগার পাখির সেটআপটা। বন্ধুরা দেখুন, এখানে যে পাখিটাকে দেখতে পাচ্ছেন, এই পাখিটা একটা বার্জিগার পাখির বেবি। এই পাখিটার বয়স 2 মাস। পাখিটাকে আমি একটু একটু করে কলমি শাক খাওয়ানোর অভ্যাস করাচ্ছি। বন্ধুরা দেখুন, পাখিটা এত কলমি শাক পছন্দ করে যে কলমি শাকে মুখ পাচ্ছিল না দেখে দাঁড়ের ওপর উঠে এসে কলমি শাক খেতে আরম্ভ করে দিয়েছে। বার্জিগার পাখি অন্যান্য শাকের তুলনায় কলমি শাক বেশি পছন্দ করে। এটা পাখির প্রিয় শাক বলতে পারেন। কলমি শাক পাখিদের জন্য খুবই পুষ্টিকর একটা শাক। কলমি শাকে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা পাখিদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কলমি শাকে ভিটামিন এ, ভিটামিন কে, ভিটামিন সি এর পাশাপাশি ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়ামের মতো পুষ্টিগুণ আছে, যা পাখিদের রোগ প্রতিরোধে সাহায্য করে। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পাখিদের হজমে সাহায্য করে। এছাড়া হাড়ের বৃদ্ধি, বিকাশ ও মেরামতের জন্য ক্যালসিয়াম ভীষণ প্রয়োজন। তো কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পাখিদের ত্বক ও পালক ভালো রাখার জন্য ভিটামিন এ ভীষণ প্রয়োজন। তো কলমি শাক পাখিদের পালক উপড়ে যাওয়া রোধ করতে এবং নতুন পালক তৈরি করতে সাহায্য করে। সপ্তাহে 2 দিন পাখিকে কলমি শাক দেওয়া উচিত, কিন্তু আমি আমার পাখিদের সপ্তাহে 3 দিন কলমি শাক খেতে দিই। তাতে কিন্তু আমার পাখিদের কোনো সমস্যা হয় না। দেখুন বন্ধুরা, আমার ফার্মের প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল, কোনো পাখি কিন্তু রোগগ্রস্ত নয়। তবে সপ্তাহে 3 দিনের বেশি পাখিকে কলমি শাক খেতে দেবেন না, এতে করে পাখির সমস্যা হতে পারে। আর যখন আপনারা পাখিকে কলমি শাক খেতে দেবেন, তখন শাকগুলো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর খেতে দেবেন। এতে করে আপনাদের পাখিরাও সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পাখির জন্য কলমি শাক কতটা উপকারী। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওতে।